হাই ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল বার্ড হবি ভ্যালি। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ম্যাকাও টেম বার্ড কিভাবে মেনটেন করতে হয় এবং তাকে কি খাওয়াবেন, কখন খাওয়াবেন, কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এই ভিডিওটার মধ্যে টোটাল সব জিনিসগুলো দেখাবো এবং আপনারা দেখতে পারবেন। আর একটা কথা, এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে নোটিফিকেশন বেলটি অন করুন। এটা হচ্ছে ব্লু ম্যাকাও। এর বয়স 8.5 থেকে 9 মাস হবে। এখনো হ্যান্ড ফিডও নেই, সেলফ ফিডও করে। এর নাম হচ্ছে জুন। এ ফুললি টেম, কথা এখনো বলে না, কিন্তু খেলতে খুব ভালোবাসে, বাড়ির সবার সাথেই খেলে এবং একে সারাদিনে এখনো 3 বার হ্যান্ড ফিড দিতে হয়। তার সাথে সাথে সেলফ ফিডও করে, নিজে কিছু ফ্রুটস বা কিছু সিড সারাদিনের মধ্যে দিলে নিজে নিজেও খায়। আমি এখনো একে 3 বার সারাদিনে A90 ভিডিওর ফার্স্টেই যে খাওয়ার নিয়ম দেখিয়েছিলাম সেইভাবে এখনো একে 3 বার ফিড দিই। ফুললি টেম, ফুল ফ্রি ফ্লাইং করতে পারে, কিন্তু উড়ে যায় না, সবসময় আমার সাথেই থাকে এবং এ প্রচন্ড খেলতে ভালোবাসে। করানোর জন্য সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের একটা সিরিঞ্জ, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা একটু খোঁজ করলে সহজেই এই সিরিঞ্জটা কিনতে পারবেন। এবং এই হচ্ছে A90 ফিড। এটা ম্যাকাও বা কাকাতুয়ার ক্ষেত্রে হ্যান্ড ফিডের জন্য লাগে। এটা সারাদিনে 3 থেকে 4 বার ফিড দিতে হয়। কাকাতুয়া বা ম্যাকাওয়ের বয়সের উপর ডিপেন্ড করে এটা কতবার খাবে, কতটা খাবে। একটা 6 মাস 7 মাসের পাখি মিনিমাম 40 থেকে 50 ml করে সারাদিনে 3 বার খায় এবং এর সাথে তাকে অন্যান্য আরও সিড বা ফ্রুট দিতে হয়। এবং কেউ যদি মনে করে যে A90 সারাদিনে 2 বার দেবে এবং একবারে স্টেম রাইস স্যারেলেকটা দেবে, তাহলে সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। এবং এই খাবারটা খাওয়ানোর জন্য দরকার একটা এরকম ছোটো কাপ, যাতে এই সিরিঞ্জের 20 ml সিরিঞ্জের 2 বার ভর্তি মানে 20-40 ml, আর একবার হাফ মানে 10 ml, টোটাল 50 ml টেনে নিয়ে এর মধ্যে দিয়ে গরম করতে হবে জলটা। তারপর এইটাতে 1 চামচ থেকে একটু বেশি দিয়ে গুলে নিতে হবে। গুলে নিয়ে তারপর খাওয়াতে হবে। Hello. Hi. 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 তোমার নামটা বলে দাও। তোমার নামটা কি বলে দাও। হাই বলে দাও, সবাইকে হাই বলে দাও। বলো হাই ফ্রেন্ড, বলে দাও হাই ফ্রেন্ড। কেমন আছো সবাই? তোমার নামটা বলে দাও। তোমার নাম কি বলে দাও, নামটা বলে দাও, বলে দাও, বলে দাও।
by myself.